ভাই দেখেন মাছ দিয়েছে দেখেন ভাই একটু দেখেন দোলা ভাই একটু দেখো ভাইয়া একটা পরে তুলো শর্ট করবি বড় হুই লাগে ওদিকে যাস না এখান থেকে তুল যাওয়া লাগবে না হলে ওদের সব শেষ হয়ে যাবে আবির ভাইয়া তুমি ঠিক আছো মামু শুতে গেলে ধরো ভাই একটু দেখেন রান্না ভাই একটু দেখেন ভাই ধরো ভাই দাঁড়ান ভাই বড় ভাই আমাকে ধরো ভাই এটা মানে একটু সাইজ ভালো হবে হ্যাঁ ভাই করছি বড় ভাই ছোট তো মাছ তো না বুঝতেছেন না ভাই হ্যাঁ কাকা ঠিক আছে পরে আগে এখানে আসো অনুমতি দিলে একটু মাছে উঠবো আমি একটু নিচে ভালো ছিল পিছিয়ে না দাঁড়ালে কাজে ধরেন রে ভাই একটু খায় ভাই আসেন কি আপনাকে ওখানে আরেকটা খাইছে খেলতে দেন আলমগীর ভাই ঠিক আছেন ঠিক আছেন ঠিক আছেন 7 সেকেন্ড রাখেন এই আবির ভাই ভালো সাইজ মাছ কিন্তু ওর সাথে যুদ্ধ করা যাবে ওর সাথে যুদ্ধ গেলে তো ধরেন ও চলে যাবে সেখন তো আমার ওই বটা ওটা ভাগ্যত নসিবে থাকলে বাড়া আসবে না হলে চলে যাবে তুই তো ভয় করছিস কেন তোর নানা চিন্তা করে না ধরে নিস বাবা নেমে লোক ঢুকাতে হবে শালাকে এমন দিব না এবার তোর নানি পাগলা হয়েছে নাকি ভিডিও করতেছি আজুবাজু কথা বললেন না সব উঠে যাবে নানা নাতির খেল মাথা না সবাই তো না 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 মাথা না যাবে এখানে ধারে দিবে এই মাসে যদি পদ্মার বাড়ি চলছে বড় নৌকালিশো না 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 নিচে এখান থেকে লিখে নেমে যাবো গলা পানিতে গোসল তো করতে হবে যশোর থেকে শিখে জায়গা কি পেলাম শক্তি করবে না মাছ পানির মাছ না ওরা তো পারে শক্তি আলমগীর ভাই ফোনটা রিসিভ করেন তো কোন বকাচ্ছে যাতে ফোন দিচ্ছে বুঝতে পারছে না যে রিসিভ হচ্ছে না কেন না না আমি খেয়াল করো তোমার বড় বাদ দাও মাথা নিয়ে খেয়াল করো তুমি এখন
এর উপরে রাস্তা ফেলে তো আরো দেখাই গেল না রমজান তুই টাকা দেখে হাফ প্যান্ট পরে আছেন, নামেন না নেমে মাছ নাম আর করেনি ধরে আছে ফোন হবে কিছুই করবো না ভাই, এমনিতে দেখছেন কোন টাইপ করা আছে ভাই একবারে। আচ্ছা রমজান সেদিন করে সমান হ্যাঁ ভেরি গুড ভেরি গুড ভেরি গুড ভেরি গুড ভাই গো, চলো রমজান গোটা জালে হয়ে গেছিস আজকেরটা হলো মারা, ওই দিন তো বডি তাই না, আজকেরটা হলো মারা। আর কিরম লাগে বুঝলো দেনি না কি দাঁড়া ভাই দাঁড়াও, হাতে কালো ঠিক আগে এক মাস পেপার লোক যে ছবি তুলে নাও, ছবি তুলে নিয়ে তারপরে এটা হলো নর মাছ, তার জন্য এই বস্তা নর 8 কেজি হবে। আপনি করতে পারবেন না, আমাদের সমস্যা কমপ্লিট লাইক দুধ ভাইরে দুদিনের এখন দুটা পেয়েছি, সেদিন একটা পেয়েছি গেল শুক্রবার। হ্যাঁ কাকা হয়ে গেছে, ওকে আর দরকার নাই। আমার কপালটা ভালো রে, আসে